হ্যালো এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে আমার মা বানাতে চলেছে চিকেন চাপ। ভীষণই টেস্টি খেতে হয় এটা। এবং এর জন্য প্রথমে অনিয়ন, গার্লিক এবং জিঞ্জারটা পেস্ট করে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। এই চিকেনটা আগেই ওই টক দই এবং নুন দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল কিছুক্ষণ, এবং তার মধ্যে দিয়ে দিতে হবে জিরে এবং ধনে পেস্ট, এবং তার সাথে এই যে হোয়াইট পেস্টটা, এটা হচ্ছে কাজু এবং পোস্ত। কাজু পোস্তটাও সকালবেলা ভিজিয়ে রাখা হয়েছিল। এবং তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এবং এটা হচ্ছে রোস্টেড বেসন। এবং তার সাথে দিয়ে দিতে হবে একটু শাহি বিরিয়ানি মশলা। এমনিতে চিকেন চাপ কিন্তু বিরিয়ানির সাথেই সাইড ডিশ হিসাবে জাস্ট বেস্ট, সবচেয়ে ভালো। এবং চিকেন চাপে কিন্তু অনেক ইনগ্রিডিয়েন্টস লাগে। এবং এটা হচ্ছে কেওড়া জল। এই ম্যারিনেশনের প্রসেসটাই ভীষণ টাইম টেকিং। এবং তারপর এটা হচ্ছে গোলাপ জল। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, পুরো ভালো করে মিক্স করে নিয়ে এখানে কড়াইতে ঘি দেওয়া হয়েছে। এটা কিন্তু পিওর ঘিতেই করে, কিন্তু মা এখানে একটুখানি সাদা তেল দিচ্ছে, যেহেতু এটা ভীষণ হাই ক্যালোরির ফুড। তো তার মধ্যেই ভেবে নিলাম তোমাদেরকে একটু আমাদের রান্নাঘরটা দেখিয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আমাদের শেলস। আমাদের এই মডিউলার কিচেনটা হোপফুলি 2016 বা 2014 এরকম হয়েছিল। এই যে আমার মা। তো এবার রান্নার দিকে ফোকাস করা যাক। এখানে চিকেনটা ভাজা হচ্ছে। চিকেনটা ভালো করে ওই ঘি এবং সাদা তেলের এতে ভেজে নিতে হবে, এবং তারপরে ওই যে গ্রেভিটা ছিল যেটা ম্যারিনেশনের টাইমে, সেই গ্রেভিটাই দিয়ে দিতে হবে এর মধ্যে। এবং দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটাকে ভালো করে ঢেকে দিতে হবে, এবং ঢেকে দিয়ে রেখে দিতে হবে। ওই মিডিয়াম টু লো ফ্লেমে রাখলেই হবে, বা ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তাহলেই তৈরি আমাদের হোমমেড চিকেন চাপ, একদম রেস্টুরেন্ট স্টাইলের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের সাথে। বাই বাই।